শিশু যখন জন্মায় তারপরে সে দুধ খায়, সে মায়ের দুধ খায়। আর মায়ের দুধ যদি কোনো কারণে না দেওয়া যেতে পারে, কম হচ্ছে বা কিছু, হোয়াট এভার মে বি দ্য রিজন, তখন আমরা ফর্মুলা ফিডস দিই। আর এই দুধটা যখন শিশু খায়, যখন সাক করে, তখনও অনেকটা হাওয়াও পেটে নিয়ে নেয়। আর এই হাওয়াটা বার করা ভীষণ দরকার। তো এই হাওয়াটা বার করার জন্যে আমরা শিশুকে কাঁধের ওপর ফেলে পিঠটায় একটু আধটু মানে ট্যাপ করে আমরা তার ঢেকুর দেওয়ার, যাতে ঢেকুর ওঠে সেটার পুরো চেষ্টা করি। আর এই ঢেকুরটা আমরা জোরে ঢেকুর আসতেও পারে আর নাও আসতে পারে, কিন্তু আমরা ঢেকুরটা না এলে চেষ্টা করব শিশুটাকে চট করে না শুইয়ে দেওয়ার। আমরা বেশ কিছুক্ষণ 5-7 মিনিট ট্রাই করব ঢেকুর দেওয়ার। আর ইট কামস উইথ টাইম, ঢেকুর নেয় বাচ্চা, আর তারপরে আমরা বাঁদিক করে বাচ্চাটাকে শোয়াবার চেষ্টা করব। এইটা এই কারণে ভীষণ দরকার, কেননা যাতে ওই হাওয়াটা বেরিয়ে যায়। আর যদি এই হাওয়াটা না বেরোয় তখন বাচ্চা একটু রেস্টলেস হয়ে যায়, ওর পেটে ব্যথা হতে পারে, ইরিটেবল হয়ে যায়, ওর ঘুম ভালো না আসতে পারে। তো ঢেকুরটা দেওয়া খুব দরকার। অনেক সময় ঢেকুরটা যখন না ওঠে বাচ্চার পুরো দুধটা গ্যাস এর জন্যে পুরো বমি হয়ে বেরিয়ে যায়। তো দিস আর দ্য রিজনস যে জন্যে ঢেকুরটা দেওয়া খুব দরকার।